প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে খুবই উপকারী একটি আয়ুর্বেদিক কফ সিরাপ নিয়ে আলোচনা করব। তা হলো ডাবর হানি টাচ, যা কফ এবং গলা খুসখুসের লক্ষণে ব্যবহার করলে খুবই তাড়াতাড়ি আরাম পাওয়া যায়। এই ডাবর হানি টাচ কফ সিরাপে প্রাকৃতিক উপাদান হিসেবে রয়েছে তুলসী, মুলেঠি বা যষ্টি মধু, বনফসা, কণ্টকারী, তালিশপত্র, সুন্থি, পিপলি, বাসকা, পুদিনা সত্ত্ব এবং শুদ্ধ মধু ইত্যাদি। এই ডাবর হানি টাচ কফ সিরাপে কোনো অ্যালকোহল নেই, খেলে ঘুম ঘুম ভাব আসে না এবং এটি ব্যবহারে অভ্যাসে পরিণত হয় না। যদি কারো নতুন করে সর্দি কাশি হয়েছে বা বেশ কিছুদিন ধরে সর্দি কাশিতে ভুগছে, অথবা কারো ঠান্ডা লেগেছে, বুকে কফ জমেছে, অথবা কারো নাক দিয়ে ফোঁটা ফোঁটা জলের মতো সর্দি পড়ছে এবং শ্বাস নিতে হালকা কষ্ট হচ্ছে, সাথে গলা খুসখুস করছে, এরকম লক্ষণে এই ডাবর হানি টাচ ব্যবহার করলে খুবই ভালো ফল পাওয়া যায়। খাওয়ার নিয়ম: 5 বছরের উপরে যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে 5 ml করে সিরাপ দিনে 3 থেকে 4 বার এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 ml করে সিরাপ দিনে 3 থেকে 4 বার। তবে ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।